পারি না গো বাবা। মাধব, মাধব, জল আনো, তাড়াতাড়ি জল আনো, জল আনো। ঠাকুর, ঠাকুর শান্ত হও ঠাকুর। ঠাকুর, ও বাবা গো, বাবা তোমায় আমি চিনিনি গো, চিনিনি। ঠাকুর শান্ত হও ঠাকুর। কি হলো? তুমি জল ছেটাও, জল ছেটাও। আর হলোটা কি? এই তো শিব মন্দিরে ঢুকেছিলেন। আরে বাবা, তাতেই তো মহাদেবের ভাব হয়েছে। ছেটাও। অসীতগিরি সম্মং সৎকাচ্চলং সিন্ধুপত্রে সুরতরুবর শাখা লেখনী পত্রমর্বি লিখৌতি यदि গৃহীতা শারদা সর্বকালং তদাপি তব গুণানমীশ পারং নয়তি। ও মহাদেব গো, মহাদেব, সমুদ্র গভীর পাত্রে হিমালয় শ্রেণীর মতো পুঞ্জ পুঞ্জ কালি রেখে কল্পতরু শাখার কলম দিয়ে পৃথিবীর পিঠের ন্যায় বিস্তৃত কাগজে যদি স্বয়ং সরস্বতীও তোমার অনন্ত গুণমহিমার কথা লিখতে বসেন, তবে তিনি তা পারবেন না গো, পারবেন না। কি হলো কি? কি জানি। ও মহাদেব গো, মহাদেব, তোমার রূপের গুণের কথা আমি আর কত বলবো। তুমি তো রজতগিরি সদৃশ, তুমি সুন্দর চন্দ্রকে ভূষণ রূপে ধারণ করেছো। তোমার দেহ রত্নালঙ্কার দ্বারা সুসজ্জিত, দেবতারা তোমার বন্দনা করেন। তুমি পৃথিবীর আদিভূত, বিশ্বের কারণ, সর্বভয় হারি। হলো রে, এবারে মহাদেবে পেয়েছি। মহাদেব গো, তুমি সব প্রকাশ, উমাপতি, সুরগুরু, তুমি সর্বভূষণ, মৃগধর, পশুপতি। জানতাম, জানতাম এমনটি হবে। কদিন ধরে তো সব ছেড়ে ছুড়ে খালি ওই মহাদেব মহাদেব করছে। ও বাবা, মহাদেব গো, বাবা গো, ও বাবা, আমি কি দোষ করেছি বাবা? কি দোষ করেছি যে মা আমার উপর রাগ করেছে? বাবা গো, তুমি মাকে বলো বাবা, আমার দোষ ক্ষমা করে দিতে বলো গো। আরে আরে আরে, এ তো ভালো রকম জমেছে। ও বাবা গো, মহাদেব প্রভু, তুমি তো করুণার সাগর, তুমি তো অগতির গতি গো বাবা। ঠেসে ধরো, ঠেসে ধরো। ও বাবা, বাবা গো, ও বাবা। ঠাকুর অমন করছো কেন ঠাকুর? এরকম বুঝছো তুমি? হ্যাঁ, কেন এরকম করছে? আরে তো পাগলামির বাড়াবাড়ি করছে। হ্যাঁ, ওই শেষটা ওই শিবের কাঁধে উঠে চেপে না বসে। ও শিব ঠাকুর গো, তোমার গুণের হিসেব কে জানে? তুমি তো যে সেজন নও গো, তুমি দেবাদিদেব, মহাদেব। আরে আরে, তোমরা সবাই এসো, এসো, আরে কে কোথায় আছো? এদিকে এসো, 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 আরে আরে এসো সবাই। এই পাগলাটাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে ঘরে ছেকল টেনে দাও। এই কে রে? যার ঘাড়ে 10টা মাথা আছে সেজন্য ওকে ছোঁয়, ছেড়ে দাও ওকে। ও বাবা, ও ভোলা মায়েশ্বর, তোমার গুণের কথা কত বলি গো বাবা, কত বলি। তোমার বাহন বৃষ হচ্ছে চতুষ্পাদ ধর্ম, তুমি তো উলঙ্গ নও গো, তুমি তো দিগম্বর, দিক আকাশ তোমার বস্ত্র। তুমি উদাসীন মহাযোগী, তাই তোমার আসন বাকছাল, বিষধর সর্প তোমার ভূষণ। সেই ভূষণ তুমি মস্তকে ধারণ করে পৃথিবীর যত দুঃখ, কষ্ট, বেদনা, বিপদ সব নিজ অঙ্গে ধারণ করেছ। তোমার ধনভাণ্ডারের ভাড়ারই কুবের, অথচ তুমি ধনস্প্রিয়াহীন।
তুমি শ্মশানের চিতাভস্য গায়ে মেখে বৈরাগ্যে ভাসো। তুমি ভগবান, তুমি সমুদ্র মন্থনের শেষে অমৃতের ভাগ পাও না, অথচ কণ্ঠে বীজ ধারণ করে তুমি নীলকণ্ঠ হও। তুমি জ্ঞানেশ্বর, মা জ্ঞানী, দেবাদিদেব আদিদেব। তুমি সৃষ্টির লীলায় নটরাজ, ধ্বংসের তাণ্ডবে মহারুদ্র। বাবা গো বাবা, প্রভু মীশ মহিষ মশেষ গুণং গুণহীন মহিষ গৌরভরণম রণনির্জিত দুর্জয় দৈত্য পুরং প্রণমামি শিবং শিবকল্পতরু। জয় বাবা, ভোলে বাবা, জয় বাবা, ভোলে বাবা, জয় বাবা। এ কি গো, তুমি নিত্য দাদা? আপনারা সেজবাবু, আপনি এখানে? আমি কি বেসামাল হয়ে কিছু করে ফেলেছি? আমার কেন কেন যে এমন হয়? কেন এমন হয় বলুন দেখিনি সেজবাবু? আমার কোনো হুঁশ থাকে না। কেন কেন যে এমন হয়? কেন এমন হয় বলুন দেখিনি সেজবাবু? আমার কোনো হুঁশ থাকে না। তুমি তো কিছু করনি ঠাকুর। হ্যাঁ, তুমি শিবের গুণ গাইছিলে, স্তব করছিলে। এরা যদি বিরক্ত করে, তাই আমি দাঁড়িয়ে তোমাকে পাহারা দিচ্ছিলাম। ছি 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 ছি, আপনাকে এভাবে দাঁড় করিয়ে রাখা আমার একদম ঠিক হয়নি। আমার এমন ভালোবাসা মোটেও ঠিক হয়নি। বাবার ভাব এসেছিল তোমার মধ্যে। তোমার দাদা শ্রদ্ধেয় রামকুমার চট্টোপাধ্যায় যখন বেঁচে ছিলেন, তখন তোমার ছোটবেলার একটা কাহিনী আমাকে শুনিয়েছিলেন। তুমি একবার গ্রামে শিবযাত্রার আসরে শিব সেজেছিলে। ধীরা